চলতি বছরে যে অনেকবার বলা যায় ভারতের যে ভালোবাসা অর্থাৎ কটাক্ষ করে যদি বলা যায় ভারতের ভালোবাসায় বাংলাদেশ অনেকবার ভেসেছে এবং এই ভালোবাসা অর্থাৎ আজকেও কিন্তু অনেক সারাদিন ধরে বর্ষাচ্ছে এবং সকাল থেকে বলা যেতে পারে যে তিস্তার যে পানি ছাড়ার যে প্রবণতা সেটা কিন্তু ভারতের তরফ থেকে অব্যাহত ছিল। দুপুর 12টার পর থেকে কিন্তু দেখা গেছে যে পানি ছাড়ার পরিমাণ সেটা ব্যাপকভাবে বাড়তে শুরু করে এবং সেটা কিন্তু রেকর্ড পরিমাণ অর্থাৎ বলা যায় চলতি যে বর্ষার মৌসুম এই মৌসুমে কিন্তু সবচেয়ে রেকর্ড পরিমাণে পানি ভারত বাংলাদেশের থেকে রিসার্চ করা শুরু করে, গজলডোবা ব্যারেজ খুলে দেয় এবং সেখান থেকে গড়ে প্রায় প্রতি ঘন্টায় 1,37,000 থেকে 1,41,000 কিউসেক পানি বাংলাদেশের থেকে গিয়েছে ভারতের থেকে এবং এই যে পানি ছাড়ার পরিমাণ সেটা কিন্তু এখনো পর্যন্ত অপরিবর্তিত রয়েছে এবং বিকেল 5টার পরে যেহেতু পানি ছাড়ার একটা বিশাল পরিমাণ পানি ছাড়া হচ্ছে বাংলাদেশের দিকে, যার ফলে তিস্তার প্রথমে সংরক্ষিত পরবর্তীকাল থেকে অসংরক্ষিত দুপারেই কিন্তু লাল সতর্কতা সেটা জারি করা হয়েছে। ফলে ভারতের দিকে বন্যার যে ভয়াবহতা বা কি ধরনের বন্যা হচ্ছে সেটা কিন্তু আগামীকাল সকাল সূর্যের আলো ফুটলে ধীরে ধীরে বোঝা যাবে। তবে বাংলাদেশের দিকে বলা যেতে পারে যে মোটামুটি সন্ধ্যে 6টা বা বিকেল 5টার পর থেকে 6 ঘন্টা ক্যালকুলেট করলে মোটামুটি বাংলাদেশের লালমনিরহাটের কাছাকাছি এখন পানি পৌঁছাবে, অর্থাৎ রাত 10টা বা 11টার দিক থেকে যদি আপনি হিসাব করেন সেদিক থেকে কিন্তু বলা যেতে পারে সেখানে কিন্তু বিপদসীমা অতিক্রম করবে এবং সেখানে কিন্তু বন্যার যে ভয়াবহতা সেটা কিন্তু বাংলাদেশের মানুষ তারা কিন্তু লক্ষ্য করতে পারে। এবং এর পরেও কিন্তু বারবার বলা হচ্ছে যে বাংলাদেশ যখনই তিস্তার মহাপরিকল্পনা নিয়ে আসে তারপরেও কিন্তু বারবার করে বাধা আসে, কিন্তু এখন প্রশ্ন আসছে যে তিস্তার মহাপরিকল্পনা হয়তো বাংলাদেশের যে বন্যা সে বন্যা তো রুখতে পারবে না, কিন্তু বন্যার ক্ষেত্রে কিন্তু বাংলাদেশকে অন্তত কিছুটা পরিকল্পনা বা কিছুটা নিয়ন্ত্রণ সেটা কিন্তু বাংলাদেশকে দেবে এবং সেক্ষেত্রে কিন্তু বারবার বাধা আছে। এবং তিস্তার এই দিয়ে দেখা গেল এই চলতি মৌসুমে প্রায় 3 থেকে 4 বার যে পানি ছাড়ার ভারত থেকে যে প্রবণতা এবং তার ফলে বাংলাদেশের যে বিস্তীর্ণ অঞ্চলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হওয়া সেটা কিন্তু চলছে। এবং শুধু তিস্তার দিকে নয়, আপনি যদি দেখেন তিস্তার পাশাপাশি কিন্তু এই মুহূর্তে জলঢাকা বা উত্তরবঙ্গের বাকি যে নদীগুলো সবকটা নদীগুলো কিন্তু ভুসছে, যেহেতু একেবারে পাহাড়ের অর্থাৎ ভুটান সিকিমের দার্জিলিং এর অংশে কিন্তু ব্যাপক পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং এই ধারা কিন্তু আগামীকালও অব্যাহত থাকতে পারে বলে মনে করা হচ্ছে।